একটা ছোট কুকুরছানা, নাম টমি। ওর মালিক শহরে চলে যায় কাজের জন্য। টমি প্রতিদিন সেই পুরনো রাস্তার মোড়ে বসে থাকে, মালিক কখন ফিরবে। মাস পার হয়ে যায়, বছর পেরোয়, মালিক আর ফেরে না। একদিন এক বৃদ্ধ এসে টমিকে আদর করে, বলে, তুই তো আমার থেকেও বেশি অপেক্ষা করিস। সেই দিন থেকে টমির আর একা থাকতে হয় না, সে পায় নতুন ভালোবাসা। টমির জন্য কি একটা লাইক সাবস্ক্রাইব করা যায় না বন্ধুরা?